নমস্কার বন্ধুরা, সুস্মিতা কিচেনে সবাইকে স্বাগতম। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে নরম তুলতুলে পাউরুটি কীভাবে বাড়িতেই বানানো যায় তার রেসিপি আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে একটি বাটি নিয়ে নিয়েছি, এরপর 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা এখানে সদ্য সামর্থ্য চেষ্টা করবেন প্যাকেটের ময়দা নেয়ার। এরপর আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। এরপর এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনিগুলোকে গুঁড়ো করেও দিয়ে দিতে পারেন এইখানে। এরপর 1 চামচ পরিমাণ ইস্ট দিয়েছি। এরপর দিয়ে দিব 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে দেওয়ার পরে এগুলোকে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মাখা হয়ে গেলে এখানে আমরা উষুম গরম পানি ইউজ করব। এখানে আপনারা চাইলে এখানে উষুম গরম দুধও ইউজ করতে পারেন। আমি এখানে উষুম গরম পানি ইউজ করেছি। এরপর ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মাখা হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণের সাদা তেল এখানে ব্যবহার করব। সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে এর উপরে একটু তেল ইউজ করে 1 ঘন্টার মতো রেখে দেব। রেখে দেওয়ার পরে এটা দেখুন একটু ফুলে উঠেছে। এরপর এই ময়দাটাকে আবার একটু মেখে নেব ভালো মতো। মেখে নেওয়ার পরে আপনারা যেমনটা রুটির গুটি তৈরি করেন সেম সেভাবেই রুটির গুটিটা তৈরি করবেন। এরপর 2 হাত দিয়ে সুন্দর করে গোল করে নেবেন। এভাবে প্রতিটা ডো তৈরি করবেন এখানে। এরপর আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি চারিদিকে মেখে নেওয়ার পরে যে রুটির ডোটা তৈরি করেছি সেগুলোকে আমি এখানে রেখে দিব। এই তো দেখুন রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে আমি আগে থেকে একটি কড়াই 15 মিনিটের মতো গরম করে নিয়েছি। দেখুন এর উপরে ডিমের যে কুসুমটা থাকবে সেই ডিমের কুসুমটা আমি পাউরুটির উপরে দিয়ে দেব। এতে কালার চলে আসবে। আপনারা খেয়াল করবেন ডিমের যে সাদা অংশ আছে ওইটা না দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, আর এখানে যে কুসুম আছে সেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর এই তো আমি যে 15 মিনিটের মতো কড়াইটি গরম করে রেখেছিলাম এর মধ্যে এই বাটিগুলো দিয়ে দিয়েছি। এর উপরে যে ঢাকনাটা দিব ঢাকনাটা একটু ফোকা আছে, এটাকে আপনারা চেষ্টা করবেন ময়দা দিয়ে একটু বন্ধ রাখার। 45 মিনিট পর আমি আবারও চলে এসেছি দেখতে পাউরুটিগুলো হয়েছে কিনা। তো দেখুন দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ফুলেছে আর নরমও হয়েছে, অনেক স্পঞ্জি হয়েছে পাউরুটিগুলো। অবশ্যই বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই।